ইসলামের সভায় ऐसा भाई बनेरा जल्दी सदर करियाना कदमे कदमे नेकी पाइबा भाई बनेरा जल्दी सदर करियाना इस्लामेर सभाय ऐसा भाई बनेरा जल्दी सदर करियाना आकाशेर सूरजक ऐसा छाया खाने एक बार तो ताकाइया देखो ना इस्लामेर सभाय ऐसा भाई बनेरा बेड़ी लइया तो के থাকিয়া ना इस्लामेर सभाय ऐसा भाई बनेरा जल्दी एसो देरी करिया ना तो भाई ताड़ाताड़ी चले आसेन एबारे हाजराते आदम आलाइहिस्सालामेर जीवनी शुरू करছি সিরাত ধ্যান দিয়ে শান্তি ভাবে শুনেন যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরজি খলিফা আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন এরে ফেরেশতা বর্গ আমি জমিনের উপরে একটা প্রতিনিধি বানাতে চাই একটা মাটির জাত বানাতে চাই খলিফা বানাতে চাই ফেরেশতারা আল্লাহকে বলল আল্লাহ তুমি জমিনের উপরে খলিফা তৈরি করিও না মাটির জাতকে বানায়ো না এরা জমিনের উপরে যায় আল্লাহ এরা মারামারি করবে কাটাকাটি করবে হানাহানি করবে রক্তপাত করবে আল্লাহ তোমার যত যত তারিফ প্রশংসা করতে হয় তাসবিহ জিকির করতে হয় আমরা করব কিন্তু আল্লাহ মাটির জাতকে বানায় না আল্লাহ পাক বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন আমি যাহা জানি তা তোমরা জানো না আল্লাহ পাক করলেন কি রে ভাই আদমকে তৈরি করার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন জিবরাইল তুমি জমিনের উপরে যাও আর জমিনের উপরে গিয়ে তুমি এক মুঠ মাটি তুমি জমিন থেকে নিয়ে এসো আমাকে এনে দাও জিবরাইল আলাইহিস সালাম জমিনের উপরে চলে আসলেন রে ভাই এসে যখন মাটি নিবেন মাটি কাঁদতে লাগলো আর আল্লাহ বলতে লাগলো জিবরাইলের কাছে অনয় বিনয় করে বলতে লাগলো আমার গায়ে হাত দিও না আমার কাছ থেকে মাটি নিয়ে যেও না আমার শরীরে ক্ষোভে লাগছে আমি বরদাস্ত করতে পারবো না মাটির কান্না দেখে অনয় বিনয় দেখে জিবরাইল আলাইহিস সালাম ঘুরে চলে গেলেন আল্লাহকে বলছেন আল্লাহ যে কাজে আমাকে পাঠালছিলেন আল্লাহ আমি মাটি আনতে পারলাম না মাটি কানাকাটা করছে অনয় বিনয় করছে আমি ঘুরে চলে আসলাম আমার দ্বারা কাজ হবে না আপনি অন্য কাউকে পাঠান এইবার হযরতে মিকাইল আলাইহিস সালামকে পাঠালেন আল্লাহর চারটা ফেরেশতা সবচাইতে বড় ফেরেশতা হয় মিকাইল যখন দুনিয়াতে আসলো পৃথিবীতে জমিনের উপরে মাটি নেওয়ার জন্য আবার মাটি যখন কান্না কাটা শুরু করলো মিকাইল আলাইহিস সালাম আবার ঘুরে চলে গেলেন রে ভাই আবার ইসরাফিল আলাইহিস সালামকে পাঠালেন ইসরাফিল আলাইহিস সালাম ফিরে চলে গেলেন আর কান্না কাটা দেখে মাটি নিয়ে যেতে পারলো না
লাস্টের বেলা আল্লাহ পাক আজরাইলকে বলল, এ আজরাইল তুমি চলে যাও, তোমাকে মাটি আনতে হবে, মাটি তুমি নিয়ে এসো। আজরাইল আলাইহিস সালাম জমিনের উপরে এসে যখন মাটি নিবে মাটি কাঁদতে লাগলো, অনয় বিনয় করতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমার কাছ থেকে মাটি, আমার শরীর থেকে আমার পেট থেকে মাটি নিয়ে যেও না। আজরাইল বলল মাটিকে, যে আল্লাহ তোমাকে তৈরি করেছে সে আল্লাহ আমাকেও তৈরি করেছে, তোমাকে মানে তোমার কাছ থেকে মাটি আনতেছে আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, আমি আল্লাহর কথা মানবো, আল্লাহর আইন মানবো, আমি তোমার কোনো কথাই শুনবো না। জোর করে হাত মেরে দিয়ে এক মুঠ মাটিকে উঠিয়ে নিল, এক মুঠ মাটি উঠিয়ে নিয়ে চলে গেল আল্লাহর দরবারে, মাটি রেখে দিল, মাটি কান্তাছি দয়া ময়া কম মানে বুঝলো না। ইয়ার দিকে দিকে আল্লাহ পাক বললেন যে আজরাইলের দয়া ময়া নাই, আজরাইল প্রত্যেক মানুষের প্রত্যেক প্রাণীর সমস্ত লোকের জান কবজ করতে এই পারবে, অন্য ফেরেশতার দ্বারাতে কাজটা হবে না। বাপের দু চারটা বেটা থাকে, সব বেটা কি একরকম থাকে? কোনো বেটা খুব দয়ালু, বাপের বড় বেটা একটু সিধা হয়, দয়া বেশি হয় বড় বেটাটার। ম্যাজকল বেটা একটু মানে ম্যাজকল ধরনের মানে সোজা হবে। তারপরে এরকম হইতে হইতে যেগুলা ছোট বেটা ও মাস্তান বাড়িয়ে যায় নাকি, আদর করে খিলাই ছোট বেটা, আর তখন বাপের লাইলাই নাই বেটা তো ফাট করে বেড়াইছে বাপের টাকাতে, ওকে যেটাকে যেটা করতে হবে না করবে, কাউকে গরিমে চলে এলো পটাপট। তো 5 রকম হয়। এই দয়া ময়ার কিছু নাই, রাগ করে যখন মাটি লিয়ে গেল আল্লাহ বলছে তোকে এই দায়িত্বটা দেবো, জানটা কবজ তুই করিস, মানে তুই করতে পারবি, তাছাড়া ওগুলো ফেরেশতার দ্বারাই হবে না। ওর আসল নাম কি আজরাইলের জানেন? ওর নাম মানে ওকে মালাকুল মউত বলা হয়, কিন্তু আজরাইল বলছে ওর ই দেখে, বুঝতে পারলেন? ওর আসল নাম মালাকুল মউত, কিন্তু ওকে সব আজরাইল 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 কোনো এতে পাওয়া যায় না, কিন্তু সব আজরাইল না বলেই চিনতে পারেন। ভাইরে আমার, এইবার যখন মাটি নিয়ে চলে গেল, মাটিকে আগে জায়গাতে রেখে দিলেন, এইবার মাটিকে রেখে দিয়ে এইবার মাটি থেকে আল্লাহ পাক করলেন কে, হযরত আদম আলাইহিস সালামের বডি তৈরি করে দিলেন রে ভাই। যখন বডি তৈরি হয়ে গেল, বডি তৈরি হয়ে অনেক দিন জমিনের উপরে পড়ে থাকলো, আর বডিটা শুকিয়ে একবারে ঠনঠনা হয়ে গেল। কতকাল থেকে বডি তৈরি হয়ে পড়ে আছে, ঠোকা মারছে তো টন টন করে বেজে উঠছে। ইবলিস করেছে কি, ইবলিস শয়তান এই আজাজেল এই করে কি, ওর মানে লাখের মধ্যে ঢোকে, আর 3 নাম্বার গেট দিয়ে পাছা দিক দিয়ে বের হয়, কোনোবার পাছা দিকে 3 নাম্বার গেট দিয়ে ঢোকে, আর ওর লাখ দিয়া মুখ দিয়া চোখ দিয়া কান দিয়ে বের হয়। ওর গোটা ভিতরকার পাসপুর যেটা দেখে নিয়েছে রে ভাই, যে একে ভটকানোটা আমার পক্ষে খুব সহজ, একে যেটাই বলবো ওটাই শুনবি, তো মাটির যেতে আর জ্ঞান কম, যেটা বলবো ওটাই শুনবে, এই বুদ্ধি করে মানে ও দেখে নিয়েছে আগে। এবার পড়ে আছে আদম, মানে যখন পড়ে আছে আল্লাহ পাক রূহ নিয়ে আসলো, রূহটা ওর কাছে এনে যেমন ছেড়ে দিল রে ভাই, রূহটা চতুর্দিকে ঘুরছে, কিন্তু আর ভিতরে বডির মধ্যে প্রবেশ করতে পারে না, বডিতে ঢুকতে পারে না, খালি চিন্তা ভাবনা করছে, আর আন্ধারে আন্ধার ঘুটঘুটা আছে ভিতর মাটির মানুষ, এর ভিতরে ঢুকবো কি করে, খালি ঘুরছে। আল্লাহ বলছেন এই যে রূহ তুই ঢুকর মধ্যে তুই প্রবেশ কর। ই কারো প্রবেশ করবে, আল্লাহ আমি আন্ধারে ঢুকতে পারি না, কি করো বলে রে শোনা ঢুক। এই রুটা যখন ভেতরে গেল, ই যেমন যেমন রোজা আছে তেমন তেমন মানুষে, মাটির মানুষ কিন্তু মানুষের আকৃতি ধারণ করতে করতে যখন মানুষ হয়ে গেছে, উঠে পড়পাড়িয়ে বসে গেছে। আর যেমন বসে যাওয়া, যেমন লাখির কাছে বা রুটা চলে যাওয়া, আর কতকাল থেকে মাটিতে পড়ে আছে, ধুলা গর্দা উড়ে উড়ে লাখের মধ্যে ভর্তি হয়ে আছে, যেমন লাখির কাছে ভর্তি আছে গর্দতে রে ভাই, এমন জ্বর হযরত আদম আলাইহিস সালামের হাঁচি পড়েছে একবারে খুব জোরে।
আর যেমন হাঁচিটা পড়ান আর একবার যত গর্দ ছিল সব বাড়িয়ে গেল। আর হাজরাতে আদম আলাইহিস সালামের মুখ দিয়ে বের হচ্ছে আলহামদুলিল্লাহ, একদম মুখ দিয়ে বেরিয়ে গেল আলহামদুলিল্লাহ। ফেরেশতারা সব তাকিয়ে আছে, যত ফেরেশতা ছিল সব তো তামাশগীর দেখছে, আরে মাটির জায়গায় নতুন একটা জাতি তৈরি হচ্ছে, আদম যায় তো মাটির জাত তৈরি হচ্ছে, সব দেখছে। এবার আলহামদুলিল্লাহ বলল। তো এখন মানুষ যখন হাঁচি পড়ে ভাই, তো হাঁচি পড়লে আলহামদুলিল্লাহ কয় জনা বলছে? 10 বার এক ছি করছে, কিন্তু একবার বলেন আলহামদুলিল্লাহ। আহা, আলহামদুলিল্লাহ বলতে হয়। একটা লোকের পেট ফুলে গেছে ভাই, তো পেটটা ডামকা হয়ে গেছে একবারে, পেটটা ছেলে মানুষ কিন্তু পুয়াতির মতন হয়ে গেছে একবারে, এত পেট বড় হয়েছে। এইবারে বেঙ্গলোর, ভেলোর, দিল্লি, পাঞ্জাব নিয়ে যাচ্ছে, লোকটার পেটের হাওয়ায় ফেলতে পারে, মানে গ্যাস ধরে পেট ফুলে গেছে তো আর হাওয়াই পড়ে না। সব জায়গায় রেজাল্ট দেশে ভালো হবে না, বাড়ি লে যাও, যা খেয়ে খিলাও, যাও বাড়ি লেজে রেখে দাও। লোকটাকে বাড়ি এসে তখন যেগুলা খাইতে মানে ওইগুলাই খিলেছে, যেটা খেতে হবে না ওইটাই খিলেছে। খিলেতে লোকটার ঝোঁককে একবারে 1-1.5 বছর থেকে আর হাঁচি পড়েনি। ঝোঁককে যে হাঁচি পড়েছে রে ভাই এত জোরে, যে এই মনে হাঁচি পড়েছে আর পাছা দিক থেকে রকেটের মতন ধোঁয়া বাইরে শুরু হয়ে গেছে। জোরে হাঁচি পড়লে হাওয়া বাইরে না কি ভাই, হয় কি না? তো যেমন হাঁচি পড়তে লেগেছে আর হাওয়া পড়তে পড়তে পেটটা টুটে গেছে। তো লোকটা কইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুকরিয়া, হাঁচি পড়ে হাত পেট ভালো হয়ে গেল। বুঝতে পারলেন তো? হাঁচি পড়লে আলহামদুলিল্লাহ বলবেন, এটা আপনার উপকার আছে, ফয়দা আছে জি ভাই, নাকি? ওই আমাদের এলাকার একটা চ্যাংড়া এমন করে হেসেছে ভাই, হাসতে হাসতে পারে এটাকে কুল পেটা ছুটে গেছে। এটা একটা জোড়া নাই যে হা হেছে যা, তো আর বাপকে কইছে হসপিটাল লে চ, এখানে ছুটে গে, মুখ চাপছে তো বন করতে পারে না, মানে হা হে থেকে গে। তাড়াতাড়ি গাড়ি ভাড়া করে বোলেরো তো উঠিয়ে নিয়ে যাবে কিষানগঞ্জ, আমাদের কিষানগঞ্জ বড় হসপিটাল নিয়ে যদি যাচ্ছে, তো ও করেছে কি গাড়ি চলছে আর আগা দিকের সিটেন করে হিলেন দা বসা আছে। আর রোড ছিল খারাপ, রোড গাড়ি কুইদেছে আর খটং করে বসে গেছে, গাড়ি ঘোরা ভালো হয়ে গেছে। আধা আধি রাস্তা থেকে কইছে গাড়ি ঘুরাও, দিয়া গাড়ি ঘুরিলে লোকটা ভালো হয়ে গেছে। তো এত জোর হাসেছে এখানটার কুল বেশি রে হাগে, তো বুঝতে পারছেন তো? এরকম মানে ওর এটা, ও যদি হাঁচি না পড়তো তো এরকম। তো হাঁচি পড়লে বলবেন আলহামদুলিল্লাহ, সবাই বলবেন ভাই আলহামদুলিল্লাহ বলতে হয়। বিশেষ করে মা বোনেরাও ভালো করে বলে না আলহামদুলিল্লাহ জি, ওরাও বলে না। তো একটা বেধর্মী লোক বলছে একটা আমাদের মুসলমানকে, যে আচ্ছা তোমার আর মুসলমানের যখন হাঁচি পড়ে তো তোমরা বলো আলহামদুলিল্লাহ, তো যখন তোমরা পাদো তখন কি কহো? তো লোকটা ছিল 4 লাখ সাবাদি লোক, ই কইছে যখন আমাদের হাঁচি পড়ে তখন বলি আলহামদুলিল্লাহ, আর যখন পিছন দিক থেকে খুব জোরে হাওয়া বের হয় তখন আমরা বলি বম ভোলা। তো লোকটা রেগে গেছে, এটা ফের হয় নাকি? বলছি কেন, কেন হবে না? আমরা সবাই বলি, যখন আমরা পা দিই তখন কই বম ভোলা, হাঁচি পড়ে তখন বলি আলহামদুলিল্লাহ। কইছে এটা কোনো কথা হলো? আমাদের সব থেকে যেটা বড় ভগবান ওটাকে পাদের সাথে তোমরা মিশাল করে দিচ্ছ। কইছে হ্যাঁ হারা মিশাল করে দিয়েছি। তো এরকম ভাই এটা মিশাল করি না হারা, কিন্তু ওই লোকটাকে মানে ও শুনাইছে যে তুই আলহামদুলিল্লাহ কি বুঝবি যে তুই ডাকছিস। তো এইবার দেখেন আলহামদুলিল্লাহ পড়লো, এইবার আল্লাহ পাক ছেলে পিলে বসে যাও, ছেলে পিলে বসে যাও। এবার ভাই রে আমার, এবার কি করলাম আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামকে চুপে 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 সমস্ত জিনিসের নাম শিখিয়ে দিয়েছেন। এইবারে হযরতে আদম আলাইহিস সালামকে যখন সব জিনিসের নামগুলো শিখিয়ে দিয়েছেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন তোমরা সমস্ত জিনিসগুলোর নামগুলো তোমরা বলো তো। ফেরেশতারা বলল আল্লাহ আমরা এইগুলা জিনিসের নাম জানি না,
আমরা বলতে পারবো না, আমাদের যতটুকু ক্ষমতা দিয়েছেন আমরা ততটুকু জানি, এর বেশি জানি না। আল্লাহ তুমি জানো, তুমি হচ্ছে সর্বমহান, তুমি জ্ঞানী। আল্লাহ আমরা জানি না। এবার তখন হযরত আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কালা আদম আম্মাহুম বিআসমাইহিম ফালাম্মা আম্মাহুম বিআসমাইহিম। যখন তাকে জিজ্ঞাসা করলো এই সমস্ত জিনিসগুলো, আসবাবের নামগুলো বলে দাও, হযরত আদম আলাইহিস সালামকে একটা একটা করে যখন জিজ্ঞাসা করে, তখন নামগুলো ঠাই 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 করে বলতে শুরু করে দিল। এটা কি না তো স্ট্যান্ড, এটা কি মাইক্রোফোন, এটা কি টেবিলের উপরে কি চাদর, এটা কি বয়াম, এটা কি মানে ট্রের উপরে কাপ, কাপের উপরে চাপ। এই যে যখন একটা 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 করে যেটা জিনিসের নাম পুছ করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, আর হযরত আদম আলাইহিস সালাম তখন বলে দেয়। এবার ফেরেশতারা বলতে পারলো না। হযরত আদম আলাইহিস সালাম যখন বলে দিলেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ওরে আমার ফেরেশতারা, তোমরা বলতে পারলি না আমার আদম যখন বলে দিলাম, তোমরা বেশি সম্মানী না আমার আদম বেশি সম্মানী, তোমরা বলো তো। হযরত আদম আলাইহিস সালাম সম্মানী না তোমরা সম্মানী, তোমরা বলো। ফেরেশতারা বলল, আল্লাহ আমাদের চাইতে আপনার আদম বেশি সম্মানী, বেশি জ্ঞানী গুণী, বেশি বিচক্ষণ, আমরা পারলাম না, ও পেরে নিলাম। আল্লাহ বলছেন, তাহলে তোমরা দাঁড়িয়ে কি দেখছো, খাড়িয়া কি দেখছো, তোমরা তাড়াতাড়ি আমার আদমকে সিজদা করো। একটা সম্মানের সিজদা। মানুষকে সিজদা করা যায় যে নাই ভাই? যদি আল্লাহ মানুষকে সিজদা করার অর্ডার দিতেন, পারমিশন আল্লাহ পাক দিতেন, প্রত্যেক মানুষকে বলা হতো, যত আমরা পুরুষ লোক আছি, আল্লাহ পাক আমাদেরকে অর্ডার করতেন, তোমরা তোমার মাকে সাজদা করো। কিন্তু মানুষ হয়ে মানুষকে সাজদা করার পারমিশন আল্লাহ দেয়নি। কোন মানুষকে সাজদা করা যাবে না, তার সামনে মাথা নত করা যাবে না। স্ত্রী লোককে আল্লাহ পাক অর্ডার করে দিতেন, প্রত্যেক পুরুষের নিজের স্বামীকে তোমরা সাজদা করো, কিন্তু সাজদা করা চলবে না ভাই। কোন মানুষকে সাজদা করতে পারবে না। আল্লাহ পাক আদমকে একটা সম্মানের সাজদা করিয়ে নিলেন। যখন সবাই সিজদা করলো, সব ফেরেশতা সিজদাতে পড়ে আছে, আর দেখছে মানে আজাজিল দূরে দাঁড়িয়ে আছে, হট মিজাজি ঘোড়ার মতন। আল্লাহ এদিকে আছে আর এদিকে মুখ করে দাঁড়িয়ে আছে, আল্লাহর দিকে দেখে না, আনক্ষা দিকে ঘোড়ার মতন খাড়িয়ে আছে। আল্লাহ বলছে, এই আজাজিল, আজাজিল। ও শুনে না, তাহলে ও হয় না। বেটা গালাকে ডাকবেন, এরে বেটা আব্দুর রহমান, ও আব্দুর রহমান। ও শুনে না, বাপ রেগে যায়, বলছে যখন আব্দুর রহমান কয়ে শুনে না বেটা, তখন বাপ রেগে কইছে, রহমান হবে কি কয়েছ, ওই বেটাটা ঠাটান খাবে কিনা কত। ওর সুন্দর করে নামটা ডাকছে, আব্দুর রহমান, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল জলিল, আব্দুল জব্বার, আব্দুল গাফফার, মানে সুন্দর করে নাম ডাকছে, শুনবে না। যখন রাইগার নামটা বিগড়ে ডাকবে তখন দৌড়িয়ে চলে আসবে শুনতে। কি ভাই আছে না? কি জি আপনার এরকম সিস্টেম আছে কি নাই? যা মুড়ি টুড়ি গেলা ঝুঁকাবে, একটু হ্যাঁ হুঁ করবে, তাহলে তো ভালো লাগবে। এবার দেখেন ওকে আজাজিল আজাজিল করে ডাক দিচ্ছে, কথায় কান নাই না। এইবার আল্লাহ পাক রাগা ওকে বলছে, আই ইবলিস শয়তান, দড়িয়া ধরে কি কয়েছে আল্লাহ, শুন। বলে কি চলে আল্লাহ কি কয়েছ? বললে তোকে এতক্ষণ থেকে ডাকছি, তুই শুনিস না, আদমকে সিজদা কর। বললে আল্লাহ আদমকে সিজদা আমি করতে পারবো না, আমি তোমার আদমকে সাজদা করবো না আল্লাহ। বলে কেন? বললে ও হলো মাটির তৈরি, মাটির জাত তোমার আদম, আর আমি হলাম আগুনের তৈরি, আগুন ঊর্ধ্বমুখী উপরের দিকে যায়, আর আদম হচ্ছে মাটির তৈরি, মাটি হচ্ছে নিচে মুখে। একটা ঢাল গুলোকে জুত করে চালিয়ে দেন, ঢালের যতটা গতি থাকবে গতি ভরে উপরে মানে শটাং হয়ে যাবে।
গতি যখন শেষ তখন ঢালটা নিচে পড়ে যাবে রে ভাই। আগুন খানিক ধরিয়া ছেড়ে দেন, আগুন কোনোদিন নাম দিকে আসে না। আগুন ধরিয়ে ছেড়ে ভোঁ করে উড়ে উপরে চলে যাবে, জ্বলতে জ্বলতে নিমে চলে গেল। ধুম্মা কোনোদিন নিচে গেছে? টেড়া মাটিতে ঢুকেছে ধুম্মা, ধুম্মা গালা ওপরে, আগুনের ধুম্মা ওপরে যাবে নাকি? তো আগুনের ধোঁয়া উপর দিকে যায়। তো ভাইরা আমার, আদম বলছে আমি সাজদা করব না। দেখেন একটা কিতাবে পাওয়া যায়, একটা ঘর তৈরি করলো, আদমকে ঘরটার মধ্যে বসিয়ে দিল। আজাজিলকে বলল, ইবলিস শয়তানকে বলল যে তুমি একটা কাজ করো, মাথা নিচা করে তুমি খালি ঘরখানে ঢুকে যাও, তোমার সিজদা করা হয়ে যাবে। আদম করেছে কি, মাথা নিচা করে ঢুকবে কি আগে পা ভরেছে রে ভাই, আগে পা ভরা পাছে মাথা ভরছে, ওপরে মুড়ি করে মাথা নিচা করবে না। আল্লাহ বললেন রে ইবলিস, তোকে এই সম্মান কি দিল? তুই আমার আদমের চাইতে বেশি সম্মানী, তোকে সম্মানটা কে দিল? তোর এত বড় অহংকার, তোমার ভিতরে এত বড় ফকর কে দিল? এত বড় ফকর কে ফখর দিল, কে অহংকার দিলাম? বলে আল্লাহ, আমি ওর চাইতে আমি জ্ঞানী গুণী, ওর চাইতে আমি ওকে সাজদা করব না। বললে যখন তুই ওকে সাজদা করবি না আমার কথা, তাহলে তুই মানবি না? বলে আল্লাহ সব কথা মানবো, কিন্তু এটা মানতে পারি না। বললে যখন মানবি না, আমি তোর গলাতে আমি লানতের তক্ত পরিয়ে দিলাম, জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিলাম, জাহান্নামের টিকিট তোর গলাতে ঝুলিয়ে দিলাম। আমি কিয়ামতের দিন তোকে আমি জাহান্নামে দেব, আর জাহান্নামে তোকে পুড়াবো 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 পুড়াবো, তোকে জাহান্নামে আমি জ্বালাবো জ্বালাবো, তোকে জাহান্নামে পুড়াবো। ইবলিস শয়তান হাও মাও করে কাঁদতে লাগলো। আল্লাহ খুব কাঁদতে লাগলো ইবলিস। আল্লাহ বাল্লা ডরা, ইবলিস তোর কাইনা কোনো লাভ হবে না, তোর কাইনা কাইটা কোনো লাভ হবে না, তুই কানিস না। যদি তোর কোনো জিনিস আমার কাছে চাওয়ার থাকে, কোন জিনিস যদি তুই আমার কাছে নিস, এখন চেয়ে নে, তোকে আমি দেব, আমি পরস্ততে চেয়ে। ইয়ার পরে চাইলে কিন্তু তুই পাবি না, যা নিবে তুই আমার কাছে এখনই চেয়ে নে রে ইবলিস। ইবলিস কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আল্লাহ আমি এক নম্বরে তোমার কাছে একটা জিনিস চাই আল্লাহ, কিয়ামত পর্যন্ত যেন আমার মত না হয়, না মরি, কিয়ামতের দিন যেন আমার মত হয়, তার আগে যেন আমার মরণ না হয় আল্লাহ। আল্লাহ পাক বললেন ঠিক আছে রে ইবলিস, তোকে আমি আয়ু দান করে দিলাম, কিয়ামতের দিন তোর মত হবে, তার আগে তুই মরবি না, তোকে আমি এত বড় হায়াত, লম্বা হায়াত দান করে দিলাম। ইবলিস বলছে আল্লাহ আর একটা জিনিস দিতে হবে আল্লাহ। বললে কি? বললে আল্লাহ আমি জানো সারা পৃথিবী ভ্রমণ করতে পারে, সারা দুনিয়া যেন ঘুরতে পারি আল্লাহ, এই শক্তি ক্ষমতাটা আমাকে দান করো আল্লাহ। আল্লাহ বললেন ঠিক আছে রে ইবলিস, যা তোকে এই শক্তিটুকু আমি দিয়ে দিলাম, সারা পৃথিবী তুই ঘুরবি, ঘুরে যাও। এবার বলতে লাগলো আল্লাহ আর একটা জিনিস তোমার কাছে চাই আল্লাহ। বললে কি? বললে আল্লাহ আমি যে কোনো অবস্থাতে, যে কোনো টাইমে, আমি যে কোনো মানুষের যেন রূপ ধারণ করতে পারি আল্লাহ, এই শক্তি ক্ষমতাটা আমাকে দান করো আল্লাহ। আল্লাহ বললেন যারা ইবলিস, আমি তোকে এই শক্তিটুকু আমি দিয়ে দিলাম, সারা দুনিয়াতে সমস্ত মানুষের রূপ ধারণ করতে পারবে, কিন্তু একটা কথা তুই জেনে নে, আমার পেয়ারা হাবিব,
আমার প্যারা দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার রূপ ধারণ করার শক্তি ক্ষমতা আমি তোকে দিলাম না, তুই আমার মুহাম্মাদের রূপ ধারণ করতে পারবি না। বাদবাকি পৃথিবীতে সমস্ত মানুষের রূপ ধারণ করতে পারবে, কিন্তু নবী মুহাম্মাদের রূপ ধারণ করার শক্তি দিলাম না। আল্লাহর নবী বুখারী শরীফের হাদিস, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি স্বপ্নের মাধ্যমে আমাকে দেখা থাকে তো অরিজিনালে আমাকে দেখেছে। শয়তানের বাবার ক্ষমতা নাই যে সে নবী হয়ে মুহাম্মদ হয়ে দেখাতে পারবে না। আল্লাহকে ক্ষমতা পারমিশন দেয়নি। যে দেখেছে অরিজিনাল, আর যা দেখেনি তো দেখেইনি, কিন্তু যে দেখেছে অরিজিনালে আমাকে দেখেছে। বলছে আল্লাহ আর একটা জিনিস দিতে হবে। আল্লাহ বললে কি নিবি রে ইবলিস, আর খালি লালচ বেড়েছে। আল্লাহ মেন জিনিস গুলো দিয়ে দাও নাকি। বলছে আল্লাহ আর একটা জিনিস দিতে হবে। আল্লাহ বললে কি নিবি? বলছে আল্লাহ আর